ইউরোপের রোমা, Vântul cântă în drum, liber sunt în... যাদের রয়েছে নাচ ও গানের এক আদি ঐতিহ্য। বাংলাদেশের বেদে, যাদের রয়েছে সাপ খেলা ও বানর নাচের এক আদি ঐতিহ্য। আপনি হয়তো জেনে থাকবেন, ইউরোপের রাজপথে যে রহস্যময় জিপসিরা গান গেয়ে বেড়ায়, বাংলাদেশের নদীবক্ষে নৌকায় থাকা বেদেদের মধ্যে এক অদ্ভুত রক্তের টান রয়েছে। আজ থেকে প্রায় 1000 বছর আগে তারা একই মাটি থেকে যাত্রা শুরু করেছিল। কেন একদল হারিয়ে গেল ইউরোপের তুষারে, আরেকদল থিতু হলো বাংলার পলিমাটিতে, জানবো আজকের ভিডিওটিতে। আমি ফজলে রাব্বি আছি আপনাদের সাথে। কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। গবেষকদের মতে রোমা জনগোষ্ঠীর আদি নিবাস ছিল উত্তর পশ্চিম ভারত তথা রাজস্থান, পাঞ্জাব এবং হরিয়ানা অঞ্চল। আজ থেকে প্রায় 1000 থেকে 1500 বছর আগে তারা ভারত ত্যাগ করতে শুরু করে। সঠিক কারণ জানা না থাকলেও ধারণা করা হয় যুদ্ধে গজনী মাহমুদ শাহের আক্রমণ, দুর্ভিক্ষ ও কাজের সন্ধানে তারা পশ্চিমের দিকে যাত্রা শুরু করে। তেমনি বাংলার বেদেরাও দ্রাবিড় ও আর্য বংশোদ্ভূত একটি গোষ্ঠী। কেউ পাড়ি দিয়েছিল ইউরোপের শীতলতম পথে, আবার কেউ বা বাংলার নদীমাতৃক পলিমাটিতে নিজেদের যাযাবর জীবনকে মানিয়ে নিয়েছিল। বেদেরা যেমন সাপ ধরা, দাঁতের পোকা তোলা বা শিঙ্গা লাগিয়ে বিষ নামানোর জন্য পরিচিত ছিল, রোমারাও তেমনি ভাগ্য গণনা ও ভেষজ ওষুধ তৈরিতে দক্ষ ছিল। রোমারা সারা ইউরোপে নাচ ও গান ছড়িয়ে দিয়েছিল, আর বাংলার বেদেরা গ্রামে গ্রামে সাপ খেলা ও বাদন নাচের মাধ্যমে বিনোদন জুগিয়েছে। আধুনিক নৃতাত্ত্বিক গবেষণায় দেখা যায়, বেদেদের শারীরিক গঠন, ভাষা এবং জীবনধারা উত্তর পশ্চিম ভারতের যাযাবর গোষ্ঠীর সাথে হুবহু মিলে যায়। জিপসি বা রোমারা যেমন 1000 বছর আগে পশ্চিমা তথা ইউরোপের দিকে যাত্রা করেছিল, তেমনি বেদেদের পূর্বপুরুষরা সম্ভবত পূর্ব দিকে অর্থাৎ বর্তমান বাংলা এবং মিয়ানমারের দিকে চলে আসে। উভয় সমাজে নারীর ভূমিকা অত্যন্ত শক্তিশালী। বেদে পরিবারে যেমন নারীরাই মূলত উপার্জনের জন্য বাইরে বের হন, পুরুষেরা ঘরের কাজ বা জাল বোনার কাজ করেন। তেমনি প্রাচীন রোমা সমাজেও নারীদের সিদ্ধান্ত এবং উপার্জনকে অত্যন্ত গুরুত্ব দেওয়া হতো। হয়তো তারা একে অপরের ভাষা বোঝে না, হয়তো তাদের ভৌগোলিক দূরত্ব 1000 মাইলের, কিন্তু তাদের যাযাবর আত্মা, তাদের সংগ্রামের ইতিহাস এবং শিকড়ের টান সবই এক। জিপসি বা বেদে তারা কেবল একটি গোষ্ঠী নয়, তারা হলো মুক্ত জীবনের এক একটি জীবন্ত দলিল।